হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে গরুর পায়ার নিহারি রেসিপি শেয়ার করব। এই জন্য এখানে আমি গরুর পায়া নিয়ে নিয়েছি আর একটি কড়াইতে তেল দিয়ে এর ভিতরে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর এটার ভিতরে দিয়ে দিব 3-4টে তেজপাতা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর এখন এর ভিতরে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, গোলমরিচ আর দিয়ে দিব কয়েকটা লং দিয়ে এখন ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নেব তেলের উপরে। আর পেঁয়াজটা বেশি ভাজবো না, আমি হালকা করে ভেজে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে এর ভিতরে দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন ভালোভাবে মশলাটাকে পানির সাথে মিশিয়ে নিব। এখানে আমি অল্প মশলা দিয়ে আজকে পায়া রান্না করব। আর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি এখানে 1 চামচ জিরাও দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে আমি পায়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ আজকে ব্যবহার করেছি, শুকনো গুঁড়ো মরিচ দিইনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচটাও দিতে পারেন। সবগুলো পায়া দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে এর ভিতরে আমি পানি দিয়ে দিব। পায়াতে পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। আমি এখানে 6 থেকে 7 মগ পানি দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে 3 থেকে 4 ঘন্টা রান্না করে নিব। আর এটা আমি একটু ঢেকে দিচ্ছি। দেখুন 3 ঘন্টা জাল দিয়ে আমি পায়াটা ঢাকনা উঠিয়ে দিলাম। আর আমার গরুর নিহারিটা অনেক সুন্দর হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, আর মাংসটিও খুলে খুলে আসছে। আশা করি এই নিহারির রেসিপি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।